তো আগে একটা ভিডিওতে আমি লিথিয়াম ব্যাটারি সোল্ডারিং করে দেখিয়েছিলাম, তো সেখানে অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে ভাই আপনি কোন ধরনের সোল্ডারিং পেজ ইউজ করে থাকেন। তো আমি কুইক ফিক্সের এই সোল্ডারিং পেজটি ইউজ করে থাকি। তো এটি দিয়ে লিথিয়াম ব্যাটারি সহ যে কোনো ডিভাইসে খুব সহজেই সোল্ডারিং করা যায়। তো এটি হলো ইন্ডিয়ান একটি ফ্লাক্স, যার নিট ওয়েট হলো 15 গ্রাম। তো এটি দিয়ে এখন আমরা একটি লিথিয়াম ব্যাটারির ওপর সোল্ডারিং করব। তো আমি সোল্ডারিং করার জন্য ব্যাটারির দুই সাইডে ফ্লাক্স লাগিয়ে নিলাম। তো আপনার বিটটি যদি পর্যাপ্ত হিট হয়ে থাকে তাহলে এই ফ্লাক্সটি ইউজ করে আপনারা লিথিয়াম ব্যাটারি সহ যে কোনো ডিভাইসে খুব সহজেই সোল্ডারিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই ফ্লাক্সটি ব্যবহার করে কিন্তু ব্যাটারি সেলগুলো অনেক সুন্দরভাবে সোল্ডারিং হচ্ছে। তো এই ফ্লাক্সটির বাই লিংক এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া আছে।